অ্যাজ ডেড অ্যাজ ডোডো, অর্থাৎ ডোডো এর মতো হারিয়ে যাওয়া কিংবা নিশ্চিহ্ন হয়ে যাওয়া। ইংরেজিতে উপমা দেওয়ার জন্য এই শব্দটিকে ব্যবহার করা হয় যখন কোনো কিছুর অস্তিত্ব একেবারেই থাকে না, ঠিক যেমন মরিশাস দ্বীপ থেকে হারিয়ে যাওয়া ডোডো পাখি। এই অঞ্চলে আরও সব অদ্ভুত জীবজন্তু দেখা মিললেও 1662 সালের পরে ডোডো পাখির দেখা আর কখনো পৃথিবীর কোথাও মেলেনি। সেক্ষেত্রে এই পাখিটিকে সম্পূর্ণরূপে বিলুপ্ত ঘোষণা করা হয়। এর পিছনে মূলত যে কারণটিকে সবচেয়ে বড় হিসেবে ধরা হয় সেটি হলো ইউরোপিয়ানরা যখন সমুদ্রপথে ভারতবর্ষে আসতো তখন তারা মরিশাস দ্বীপে নোঙ্গর করলে তাদের মাংসের চাহিদা মেটানোর জন্য এই পাখিটিকে প্রচুর পরিমাণে হত্যা করত। মূলত এরপর থেকেই এই পাখির জনসংখ্যা ব্যাপক হারে হ্রাস পায়। এছাড়াও যেহেতু পাখিটি উড়তে পারত না, সেক্ষেত্রে তারা ডিম পাড়ার জন্য মাটিকেই ব্যবহার করত। ফলে অন্যান্য বন্য প্রাণীর আক্রমণের শিকার হলে তাদের জনসংখ্যা বৃদ্ধি একদমই সম্ভব হয়নি। মরিশাস রাষ্ট্রের এখনও সরকারি বিভিন্ন দলিলপত্রে এই পাখিটির উপস্থিতি লক্ষ্য করা যায়। তবে খুশির খবর হচ্ছে একদল গবেষক যারা এই পাখিটির জিন এবং বিভিন্ন সংগৃহীত নমুনা পরীক্ষা নিরীক্ষা করে পাখিটিকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে আনতে চেষ্টা করছেন। অর্থাৎ তারা এই পাখিটির জিন এদের নিকটবর্তী এক প্রজাতি যাদেরকে নিকোবর এর পায়রা বা কবুতর বলা হয়, তার শরীরে ডোডো পাখির জিন প্রবেশ করিয়ে তারা একসময় এই ডোডো পাখিকে জীবন্ত ফিরিয়ে আনতে চায়। তাহলে কি ডোডো পাখি আবার পৃথিবীতে ফিরে আসবে?